বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো আমাদের সৌরজগতের মধ্যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে মোট 7টা গ্রহ রয়েছে। তো এই 7টা গ্রহের মধ্যে অন্যতম একটা গ্রহ হলো সূর্য। আর এই সূর্যর শব্দটা কেমন, এটা পৃথিবীর বাইরে থেকে শব্দটা কেমন, আমরা আজকে দেখে নেব। তো ভিডিও খুব মারাত্মক হতে চলেছে, তাই অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এবং ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দেবে। তো বন্ধুরা, চলো আজকের ভিডিওতে আমরা দেখে নিই আসল সূর্যের শব্দটা কেমন, সেটা অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলো বন্ধুরা, শুনে নিই।